বন্দীবীর পঞ্চ নদীর তীরে বেণী পাকাইয়া শিরে দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ নির্মম নির্ভীক হাজার কণ্ঠে গুরুজির জয় ধনিয়া তুলিছে দিক নূতন জাগিয়া শিখ নূতন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক আলোক নিরঞ্জন মহারব উঠে বন্ধন টুটে করে ভয় ভঞ্জন বক্ষের পাশে ঘন উল্লাসে অসীবাজে ঝনঝন পাঞ্জাব আজি গরজি উঠিল আলোক নিরঞ্জন এসেছে সে একদিন লক্ষ্য পরাণে শঙ্কা না জানে না রাখে কাহার ঋণ জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন পঞ্চ নদীর ঘিরি দশ তীর এসেছে সে একদিন দিল্লি প্রাসাদ কুটে হোথা বারবার বাদশাজাদার তন্দ্রা যেতেছে ছুটে কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ তুটে কাদের মশালে আকাশের ভালে আগুন উঠেছে ফুটে পঞ্চ নদীর তীরে ভক্ত দেহের রক্ত লহরী মুক্ত হইল কিরে লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে যেন নিজ নীড়ে ভীরগণ জননীরে রক্ত তিলক ললাটে পড়ালো পঞ্চ নদীর তীরে মোগল শিখের রণে মরণে আলিঙ্গনে কণ্ঠ পাকড়ি ধরিল আঁকড়ি দুইজনা দুইজনে দংশন ক্ষত স্নেহ বিহঙ্গ যুঝে ভুজঙ্গ শোনে সেদিন কঠিন রণে জয় গুরুজির হাঁকে শিখবীর সুগভীর নিঃসনে মত্ত মোগল রক্ত পাগল দিন দিন গরজনে গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দী হইল তুরানি সেনার করে সিংহের মতো শৃঙ্খলগত বাঁধিল গেল ধরে দিল্লি নগর পরে বন্দা সমরে বন্দী হইল গুরুদাসপুর গড়ে সম্মুখে চলে মোগল সৈন্য উড়ায়ে পথের ধুলি ছিন্ন শিখের মুণ্ড লইয়া বর্ষা ফলকে তুলি শিখ সাত শত চলে পশ্চাতে বাজে শৃঙ্খল গুলি রাজপথ পরে লোক নাহি ধরে বাতায়ন যায় খুলি শিখ পরাজয় গুরুজির জয় পরাণের ভয় ভুলি মোগলে ও শিখে উড়ালো আজিকে দিল্লি পথের ধুলি পড়ি গেল কাড়াকাড়ি আগে কে বা প্রাণ করিবে দান তারি লাগি তাড়াতাড়ি দিন গেলে প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি জয় গুরুজির কহি শতবীর শতশির দেয় দাড়ি সপ্তাহকালে সাত শত প্রাণ নিঃশেষ হয়ে গেলে বান্দার কোলে কাজি দিল তুলি বান্দার এক ছেলে কহিল ইহারে বধিত হইবে নিজ হাতে অবহেলে দিল তার কোলে ফেলে কিশোর কুমার বাঁধা বাহু তার বান্দার এক ছেলে কিছু না কহিল বাণী বান্দা সুধিরে ছোট ছেলেটিরে লইল বক্ষে টানি ক্ষণকাল পরে মাথার উপরে রাখে দক্ষিণ পানি শুধু একবার চুম্বিল তার রাঙা উষ্ণি সেখানি তারপর ধীরে কটিবাস হতে ছুরিকা খসায় আনি বালকের মুখ চাহি গুরুজির জয় কানে কানে কয় রে পুত্র ভয় নাহি
নবীন বদনে অভয় কিরণ জ্বলে উঠে উৎসাহী, কিশোর কণ্ঠে কাঁপি সভাতর বালক উঠিল গাহি। গুরুজির জয় কিছু নাহি ভয়, বন্দার মুখ চাহি। বন্দা তখন বাম বাহু পাশ জড়াইল তার গলে, দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইয়া বলে, গুরুজির জয় কহিয়া বালক লোটাল ধরণী তলে। সভা হল নিস্তব্ধ, বন্দার দেহ ছিঁড়িয়া ঘাতক সাঁড়াশি করিল দগ্ধ। স্থির হয়ে বীর মরিল না করি একটি কাতর শব্দ, দর্শক জন মুদিল নয়ন, সভা হল নিস্তব্ধ।